কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য জগতে এমন এক ব্যক্তিত্ব যিনি হলেন সর্বকালজয়ী। তার রচনা, তার সৃষ্টিতে আবাল বৃদ্ধ বনিতা আপ্লুত। তিনি হলেন কবি শ্রেষ্ঠ। তার জন্মদিন পালনের অর্থই হলো গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো করা। এখন জুলিয়ান ডে স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা তারই গানের মাধ্যমে কবিকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে চলেছেন। কবি বলেছিলেন, যদি তার সকল সৃষ্টি নষ্ট হয়ে যায়, গানের মধ্যে দিয়ে তিনি আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবেন। Thank you.
auspicious day of Rabindra Jayanti, I will recite a poem by Kavi Guru Rabindranath Thakur. Paper boats. Day by day, I float my paper boats, one by one, down the running stream. In big, black letters, I write my name on them and the name of the village where I live. I hope that someone in some strange land will find them and know who I am. I load my little boats with tulip flowers from our garden and hope that these blooms of dawn will be carried safely to land in the night. I launch my paper boats and look up into the sky and see the little clouds setting their white bulging sails. I know not what playmate of mine in the sky sends them down the air to race with my boats. When night comes, I bury my face in my arms and dream that my paper boats flow on and on under the midnight stars. The fairies of sleep sailing in them, and the lady with her basket full of dreams. Thank you. Thank you.
Rabindranath Tagore's poem, The Child, is inspired by both Jesus Christ and Mahatma Gandhi. It is Tagore's belief that it is through children that the world will be redeemed. At the very onset of the poem, we see the entry of a man of faith. This could be either Mahatma Gandhi or Jesus Christ. As both were men of faith, the man of faith tries to reassure the people that they will overcome their difficult circumstances. At the end of the poem, we see the birth of a baby and the people worship him. Through this, we get an idea that each and every newborn baby represents the immortality of human life. Thank you. They clamor, they fight, they doubt in despair. They know no end to their rambling. Let your life come amongst them like a flame of light. My child, unflickering and pure, and delight them into soundness. They are cruel in their greed and their envy. Their words are like hidden knives, thirsting for blood. Go and stand amidst their scowling hearts, my child, and let your gentle eye fall upon them like the forgiving peace of the evening over the strife of the day. Let them see your face, my child, and thus know the meaning of all things. Let them love you and thus love each other. Come and take your seat in the bosom of the limitless. My child, at sunrise, open and raise your head like a blossoming flower, and at the sunset, bend your head, and in silence, complete the worship of the day. Thank you. नमस्कार, मैं आज आपको रविन्द्रनाथ टैगोर के विषय में बताने जा रहा हूँ। रविन्द्रनाथ टैगोर एक प्रसिद्ध भारतीय कवि थे जो गुरुदेव के नाम से प्रसिद्ध थे। उनका जन्म कलकत्ता के जोरासांको में 7 मई 1861 में एक अमीर सुसंस्कृत परिवार में हुआ था। उनके अभिभावक महर्षि देवेंद्रनाथ पिता और शारदा देवी माता थी। वो बचपन से ही कविता लिखने के बहुत बड़े शौकीन थे। वह एक महान कवि होने के साथ ही वह एक मानवतावादी देशभक्त चित्रकार कहानी लेखक और शिक्षाविद भी थे। वह देश के सांस्कृतिक दूत थे जो पूरी दुनिया में भारतीय संस्कृति के ज्ञान को फैलाए थे। चाहे वो कहानी हो या कविता, दोनों के माध्यम से उन्होंने अपने भावना को अच्छे से प्रदर्शित किया था। वह एक महान कवि होने के साथ ही एक देशभक्त थे जो जीवन की एकात्मकता और उसकी भावना में भरोसा करते थे। उन्होंने अपने पूरे लेखन के द्वारा प्यार, शांति और भाईचारे को बनाए रखने के लिए और लोगों को और पास लाने के लिए अपना सबसे बेहतर प्रयास किया। कविता और कहानियों के माध्यम से उन्होंने प्यार और सौहार्द के बारे में अच्छे से बताया था। टैगोर के पूरे जीवन ने एक दूसरे से प्यार और सौहार्द के स्पष्ट विचार को भी उपलब्ध कराया। निम्न वाक्यों से उनका देश के प्रति समर्पण दिखाई देता है। मेरा देश जो भारत है, मेरे पितर का देश है, मेरे बच्चों का देश है, मेरे देश ने मुझे जीवन और मजबूती दी है, और फिर से अवश्य मैं भारत में ही पैदा होना चाहूंगा। धन्यवाद। रविंद्र जयंती के अवसर पर एक कविता पेश करने जा रहा हूँ। मन जहाँ डर से पड़े हैं, कवि गुरुदेव रविंद्रनाथ टैगोर। मन जहाँ डर से पड़े हैं, मन जहाँ डर से पड़े हैं, और सिर जहाँ ऊंचा है, ज्ञान जहाँ मुक्त है, और जहाँ दुनिया को संकीर्ण घरेलू द्वारों से छोटे छोटे टुकड़ों में बांटा नहीं गया है, जहाँ शब्द सच की गहराइयों से निकलते हैं, जहाँ थकी हुई प्रयास रद बाहें त्रुटिहीनता की तलाश में हैं, जहाँ कारण की स्पष्ट धारा है, जो सुनसान रेतीले मृत आदत के वीराने में अपना रास्ता हो नहीं चुकी है, जहाँ मन हमेशा व्यापक होते विचार और सक्रियता में तुम्हारे जरिए आगे चलता है और आजादी के स्वर्ग में पहुंच जाता है। ओ पिता परमेश्वर,
मेरे देश को जागृत बनाओ। धन्यवाद। রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধু বড়দের জন্য লিখে গেছেন তা কিন্তু নয়, ছোটদের জগৎ, ছোটদের মানসিকতা তিনি যে কতটা ভালো করে বুঝতেন তা তার বিভিন্ন কাব্যগ্রন্থের মধ্যে দেখা গেছে। তারই এক প্রকৃষ্ট উদাহরণ হল শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ। শিশু ভোলানাথ ছাড়াও খাপছাড়া ইত্যাদি কাব্যগ্রন্থে আমরা তার শিশুদের জগতের সম্পর্কে জ্ঞানের উদাহরণ পেয়েছি। এখন আমরা পরিবেশন করতে চলেছি শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে কয়েকটি কবিতা এবং নাচ ও গান। ধন্যবাদ। শ্যালির সঙ্গে ক্রমে ক্রমে আলাপ যখন উঠল জমে, রায় বেশি নাচ নাচের ঝোঁকে মাথায় মারলে গাঁটটা, শ্বশুর কাঁধে মেয়ের শোকে বর হেসে কয় ঠাট্টা। রাজ ব্যবস্থা মহারাজা ভয় থাকে পুলিশের থানাতে, আইন বানায় যত পারে না তা মানাতে, চর ফিরে তাকে তাকে সাধু যদি ছাড়া থাকে, খোঁজ পেলে নৃপতিরে হয় তাহা জানাতে, রক্ষা করিতে তারে রাখে জেলখানাতে। অল্পেতে খুশি হবে দামোদর সেঠ কি, মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কুটকি জুটু মুটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই ঝি এনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি, মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বর খাটো নয় ধীর মন প্রায়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার। No!
শোনে গগনে গগনে নীরবের কানা কানে, নীলিমার কোন বাণী ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানে, নীলিমার কোন বাণী সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটি, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে, ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজছে দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, খেলনাগুলি সামনে মেলি কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্ত ক্ষণ ভাবনু আপন মনে, লাগলো না ঠিক কোনো খেলাই, কেটে গেল সারা বেলায়, রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে, খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তরবাজে, শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ দূরে দেয় বেগনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি, ওই মনে ভাবি ওই খানেতেই আছে রাজার বাড়ি, থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেন তারে লাগাম দিয়ে কষে, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মিরে, পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে, এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে, মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা, কাছে গিয়ে হাত খানি ছুই হারিয়ে ফেলা মা যেন তুই, মাঠ পাড়ি কোন বটের তলার বাঁশির সুরের মা, খেলার কথা যাই যে ভেসে মনে ভাবি কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কূলে, ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আবার ভোর বেলাতে নৌকোতে পাল তুলে। নমস্কার। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি, আমরা নই তো দানের দাসে রাজা দাসের রাজত্বে নইলে আমরা সবাই রাজা, রাজা সবার দান মান সে মানা পৃথিবীতে পা মোদের খাটো করে রাখে নিত কোনো সাথে, নইলে মোদের রাজা সঙ্গে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা, আমরা চলবো আপন পথে শেষে মিলব তারই সাথে, আমরা চলবো আপন পথে শেষে মিলব তারই সাথে, আমরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, একটি মেয়ে আছে জানি, পল্লীটি তার দখলে, সবাই তারই পুজো জোগায় লক্ষ্মী বলে সকলে, আমি কিন্তু বলি
তোমায় কথায় যদি মন দেহ, খুব চেয়ে লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ। ভোরের বেলা আধার থাকে, ঘুম যে কোথা ছোটে ওর, বিছানাতে হুলুস্থুলু কলবরের চোটে ওর, খিলখিলি হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে, আড়ি করে পালাতে যায় মায়ের কোলে না গিয়ে, হাত বাড়িয়ে মুখে সে চায় আমি তখন নাচারি, কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি, মনের মতন বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম ঘুষিতে। আমি ব্যস্ত হয়ে বলি, একটু রসো রসো মা, মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা, নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে এক ভাবনা, কোন নামে যে দিই পরিচয় সে তো ভেবেই পাব না, নামের খবর কি রাখি ওর, ডাকি ওরে যা খুশি, দুষ্টু বলো দস্যি বলো পোড়ার মুখে রাক্ষুষি, বাপ মায়ে যে নাম দিয়েছে বাপ মায়েরই থাক সে নয়, চিষ্টিস খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুন বাক্সে নয়, একজনেতে নাম রাখবে কখন অন্নপ্রাশনে, বিশ্বশুদ্ধ সে নাম নেবে ভারী বিষম শাসনে, নিজের মনের মতো সবাই করুন কেন নামকরণ, বাবা ডাকুন চন্দ্রকুমার খুড়ো ডাকুন রামচরণ, ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই, এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই, আমি বাপু ডেকেই বসি যেটাই মুখে আসুক না কেন, যারে ডাকি সেই তো বোঝে আর সকালে হাসুক না কেন, একটি ছোট মেয়ে তাহার 100 রকম রঙ্গত, এমন লোককে একটি নামই ডাকা কি হয় সঙ্গত। আমরা নূতন প্রাণীর চর, আমরা থাকি পথে ঘাটে নাই আমাদের ঘর, আমরা নূতন প্রাণীর চর, আমরা থাকি পথে ঘাটে নাই আমাদের ঘর, আমরা নূতন প্রাণীর চর, আমরা নিয়ে পক্ক পাতার পুঁজি পালাবে শীত ভাবছ বুঝি গো, ও সব কেড়ে নেব উড়িয়ে দেব দক্ষিণ হওয়ার পর, আমরা নূতন প্রাণীর চর, আমরা তোমায় বাঁধব নূতন ফুলের মালায় বসন্তের এই বন্দিশালায়, বাঁধব নূতন ফুলের মালায় বসন্তের এই বন্দিশালায়, জীর্ণ জরার ছত্র বেশে এড়িয়ে যাবে ছুপে ছুপে, তোমার সকল ভূষণ ঢাকা আছে নাই যে অগোচর, আহা আমরা নূতন প্রাণীর চর, আমরা থাকি পথে ঘাটে নাই আমাদের ঘর, আহা আমরা নূতন প্রাণীর চর, আহা আমরা। এবার ধন্যবাদ দেবার পালা। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের শ্রদ্ধেয়া ম্যানেজিং ট্রাস্টি শ্রীমতী শীলা ব্রাউটন ম্যামকে, যার অনুপ্রেরণায় প্রত্যেক বছর আমরা এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানটির আয়োজন করে থাকি। ধন্যবাদ আমাদের চেয়ারম্যান স্যার জে জি ব্রাউটনকে, যার সহাস্য উপস্থিতি সবসময় আমাদেরকে প্রেরণা জুগিয়েছে।
ধন্যবাদ অধ্যক্ষ সিদ্ধার্থ দে মহাশয়কে তার নিরন্তর উৎসাহের জন্য। ধন্যবাদ আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাম এবং আমাদের কোয়ার্ডিনেটর স্যারকে প্রতি মুহূর্তে আমাদের সুন্দর সুন্দর উপদেশ দেবার জন্য। ধন্যবাদ আমাদের জুলিয়েন্ড স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ ধন্যবাদ প্রাপ্য আমাদের নৃত্য শিক্ষিকা স্নিগ্ধা ম্যাম এবং আমাদের সঙ্গীত শিক্ষক সৌমিক স্যারকে। ধন্যবাদ জুলিয়েন্ড স্কুলের সমস্ত স্টাফ এবং গ্রেড ফোর স্টাফেদেরকেও, যাদের ছাড়া আমরা কোনোভাবেই এই অনুষ্ঠান পরিচালনা করতে পারতাম না। বিশেষ ধন্যবাদ দেবাশিস স্যারকে, যিনি এই অনুষ্ঠানটি প্রতিটি জিনিস সংযোজন করেছেন। ধন্যবাদ বাংলা বিভাগের পৃথা ম্যাম এবং প্রমা ম্যামকে, যারা এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। ধন্যবাদ রবীন্দ্র জয়ন্তীতে অংশগ্রহণকারী সমস্ত পার্টিসিপেন্টসদের, অংশগ্রহণকারীদের, যারা আমাদের সঙ্গে এই অনুষ্ঠানটি আয়োজন করতে সাহায্য করেছে। সবশেষে ধন্যবাদ জুলিয়েন্ড স্কুলের অভিভাবকদের, যাদের প্রেরণা ছাড়া আমরা কোনোভাবেই এক পাও এগিয়ে যেতে পারব না। ধন্যবাদ, এবার পালা শেষ। আপনাদের আশা করি এই অনুষ্ঠান ভালো লেগেছে।